এটা হচ্ছে ভাই রিয়েলমি জিটি, এটা হচ্ছে রিয়েলমি নিউ 7। রিয়েলমি নিউ 7 কিনে এসে জানেন 7000 mAh এর ব্যাটারি, এরকম পাতলা একটা স্মার্টফোনে। ফোন বের করে নেই এখন, চলেন আগে খুলি দেখি কি কি আছে ভিতরে। একটা সিলিকন কেস রয়েছে, যেটা এই যে অ্যাশ কালারের আপনারা দেখছেন। ওকে, নতুন ফোনের একটা সুন্দর স্মেল থাকে। ইয়েস, এরপর আমরা পেয়ে গেছি চার্জার এবং কেবল। এটা কিন্তু 80 ওয়াটের একটা চার্জার। ফোন ইটসেলফ দেখতে তো বেশ সুন্দর, সাদা কালার ভ্যারিয়েন্ট এবং সুন্দর একটা প্যাটার্ন কিন্তু আমরা দেখছি। রিয়েলমির রেগুলার ডিজাইনের থেকে একটু ভিন্নতা এসেছে, সুন্দর দেখতে। আর ডিসপ্লেটাও ভাই সেই IP69 এর রেটিং রয়েছে, LTPO অ্যামোলেড প্যানেল রয়েছে, 120 হার্জ হাই রিফ্রেশ রেট রয়েছে সেখানে, এবং মিডিয়াটেক ডাইমেনসিটি 9300 প্লাস রয়েছে এখানে। আর ক্যামেরা হিসেবে মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, এরপরে 8 মেগাপিক্সেল একটা আল্ট্রা ওয়াইড শুটার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এবং ভিডিও শুরুতেই বলছিলাম 7000 mAh এর ম্যাসিভ ব্যাটারি নিয়ে আসছে এই ফোনটা। বাট এটার থিকনেস কিন্তু অত বেশি না। যাই হোক, কারেন্টলি এর প্রাইস রয়েছে অ্যারাউন্ড 42K এর মতো, পেয়ে যাবেন কিন্তু তাহাম টেকে।